नमः विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामीनिति नामिने नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे वंशाकल्पतरुभ्यश्च कृपा सिंधुभैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्त वृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे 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 कृष्ण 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 हरे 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 राम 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 हरे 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 कृष्ण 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 हरे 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 राम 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 हरे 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 कृष्ण। तो चैतन्य चैतन्यमित अध्ययन प्रारंभे हमें हमार गुरुपाद पद्म इस्कन प्रतिष्ठाता आचार्य श्रील अभयचरणारविंद भक्तिवेदांत स्वामी प्रभुपादेर अन्यतम कृपाधन्य इस्कनेर अन्यतम गुरु एवं इस्कन नाम हटेर विश्व प्रचारक मंत्री ओं विष्णुपाद अष्टोत्तर शत शिष्यम जय पिता गोस्वामी श्रील गुरुदेवर पाद पद्मे दंडवत प्रणति निवेदन करे तार हेतु की कृपा और आशीर्वाद प्रार्थना करछि एवं आमार परम आराध्य परम गुरुपाद पद्म इस्कन प्रतिष्ठाता आचार्य कृष्ण कृपा श्रीमूर्ति श्रील अभय चरणारविंद भक्तिवेदांत स्वामी प्रभुपादेर श्री पाद पद्मे दंडवत प्रणति निवेदन करे तार हेतु की कृपा और आशीर्वाद प्रार्थना करछि एवं उपस्थित सकल चरणे प्रणाम निवेदन करे अपने आशीर्वाद प्रार्थना करछि। हरे कृष्ण श्री चैतन्य चरितामृत की तो आज के हमरा आदि लीलार तृतीय परिच्छेदे हमरा एकविंशति श्लोक थेके अध्ययन करे श्रवण करब। हरे कृष्ण एकविंशति श्लोक आपने ना कहले धर्म शिखानो ना जाय एई तो सिद्धांत गीता भागवते गाय निजे धर्म आचरण ना करले अन्न के धर्म आचरण शिक्षा दान करा जाए ना से सिद्धांत गीता ओ भागवते प्रतिपन्न हुए छे। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानम् सृजाम्यहम्। हे भरत कुलुतभूत अर्जुन जखन धर्मेर ग्लानि हय एवं अधर्मेर अभ्युत्थान हय तखन आमी निजेके प्रकट करी। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं धर्म संस्थापनार्थाय सम्भवामि जुगे जुगे। साधुदेर परित्राण करार जन्य दुष्कृतकारीदेर विनाश करार जन्य एवं धर्म संस्थापनेर उद्देश्य आमि जुगे जुगे प्रकाशित हई। तात्पर्य द्वाविंशति और त्रयोविंशति श्लोक दुटी भगवद गीताय चतुर्थ अध्याय सप्तम एवं अष्टम श्लोक श्रीकृष्ण कर्तृक कथित हुएछिलो। परवर्ती चतुर्विंशति एवं पंचविंशति श्लोक दुटीओ भगवद गीतार तृतीय अध्याय चतुर्विंशति एवं एकविंशति थेके उद्धृत हुएछे। उत्सीदयेरि मे लोका न कुर्जां कर्म चेदहं शंकरस्य च कर्ता स्याम उप अन्नामिमा प्रजा।
जदि आम यथार्थ धर्मतत्व प्रदर्शन ना करी ताहले ए समस्त जगत उत्सन्ने जाबे तखन आमी अबांछित जनगणेर कारण हब एवं ए समस्त प्रजा विनाश प्राप्त हबे। यज्जदाचरति श्रेष्ठस तत्तद एवे इतरो जनः स यत् प्रमाणं कुरुते लोकस्तदनुवर्तते। श्रेष्ठ व्यक्ति जेभावे आचरण करें साधारण मानुषेरा सेभावे तार अनुसरण करें। श्रेष्ठ व्यक्ति आदर्श कर्मेर द्वारा जे दृष्टांत स्थापन करें सकलेई ता अनुसरण करे। युग धर्म प्रवर्तन हय अंश हईते आमा बिना अन्ने नारे ब्रज प्रेम दीते। आमार अंश प्रकाशराव प्रत्येक जुगे अवतीर्ण हुए युगधर्म प्रवर्तन करते पारे किंतु आमी छाड़ा अन्न केउ ब्रजेर प्रेम दान करते पारे ना। सत्यवतारा बहवः पंकजनाभस्य सर्व उभद्रा कृष्णादन्यः को बा लता स्वपि प्रेम दुभवति। परमेश्वर भगवानेर सर्वमंगलमय अन्य अनेक अवतार थाकते पारेन किंतु श्रीकृष्ण छाड़ा आर केउ बा तार शरणागतदेर भगवत प्रेम दान करते पारेन ना। बिल्वमंगल ठाकुरेर ऐ उक्तिटी लघु भागवतामृते प्रथम अध्याय पंचम एवं प्रथम पंचम 37 ग्रंथे उक्त हयेछे। ताहाते आपन भक्त गण करी संगे पृथ्वीते अवतरी करिमु नाना रंगे। তাই আমি আমার আপন ভক্তদের সঙ্গে পৃথিবীতে অবতরণ করে বহুবিধ আনন্দময় লীলাবিলাস করব। এত ভাবি কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়। এভাবে চিন্তা করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের প্রথম ভাগে বা প্রথম সন্ধ্যায় নদিয়ায় অবতীর্ণ হলেন। তাৎপর্য যোগ আরম্ভের সময়টিকে বলা হয় প্রথম সন্ধ্যা। জ্যোতিষিক গণনা অনুসারে প্রতিটি যোগকে 12টি ভাগে ভাগ করা হয়। এই 12টি ভাগের প্রথম ভাগটিকে বলা হয় প্রথম সন্ধ্যা এবং শেষ ভাগটিকে বলা হয় শেষ সন্ধ্যা। সূর্য সিদ্ধান্ত অনুসারে কলিযুগের প্রথম সন্ধ্যার স্থিতি 36,000 সৌর বর্ষ। শ্রীচৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন কলিযুগের প্রথম সন্ধ্যায় 4,556 সৌর বর্ষ গত হওয়ার পর। চৈতন্য সিংহের নব দ্বীপে অবতার সিংহ গ্রীব সিংহ বীর্য সিংহের অহংকার। এভাবে সিংহ সদৃশ শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে অবতীর্ণ হলেন। তাঁর গ্রীবা সিংহের মতো বলিষ্ঠ, তাঁর বীর্য সিংহের মতো তেজ ও দীপ্ত এবং তাঁর হুঙ্কার সিংহের মতো প্রবল। সেই সিংহ বসুক জীবের হৃদয় কন্দরে কলমস দীরদ নাশে যাহার অহংকারে। সে সিংহ প্রতিটি জীবের হৃদয় কন্দরে আসন গ্রহণ করুন, তাঁর হুঙ্কারের প্রভাবে হস্তি সদৃশ সমস্ত পাপ বিদূরিত হয়। প্রথম লীলায় তাঁর বিশ্বম্ভর নাম ভক্তি রসে ভরিল ধরিল ভূত গ্রাম। প্রারম্ভিক লীলায় তার নাম বিশ্বম্ভর, কারণ সমগ্র বিশ্বকে ভক্তিরসে প্লাবিত করে সমস্ত জীবকে উদ্ধার করেছেন। ডুবৃঙ্গ ধাতুর অর্থ পুষণ ধারণ
पुषिल धरिल प्रेम दिया त्रिभुवन। डुभ्रिय धातु जा हे विश्वम्भर शब्दटर मूल अर्थ हे पुषण और धारण। तिनि श्री चैतन्य महाप्रभु भगवत प्रेम वितरण करे त्रिभुवन पुषण और धारण करें। शेष लीलाई धरे नाम श्रीकृष्ण चैतन्य श्रीकृष्ण जानाए स विश्व कईल धन्य। तार अंतलीलाय जार नाम श्रीकृष्ण चैतन्य। श्रीकृष्णर नाम और महिमा सम्बन्धे शिक्षा प्रदान करे तिनि समस्त जगत के धन्य करेछेन। तात्पर्य श्री चैतन्य महाप्रभु 24 बच्चर गृहस्थ आश्रमे छिलेन। तारपर सन्यास ग्रहण करे 48 बच्चर बयस पर्यंत तिनि ए जड़जगते प्रकट छिलेन। सुतरां तार शेष लीला स्थायित्व छिलो 24 बच्चर। तथाकथित किछु वैष्णव बोले जे वैष्णव संप्रदाय बा श्री चैतन्य महाप्रभुर परम्परा धाराय सन्यास ग्रहण करार रीति नेइ। ए धरनेर उक्ति तादेर निर्बुद्धितारी परिचायक। श्री चैतन्य महाप्रभु शंकर संप्रदाय भुक्त श्रीपाद केशव भारतीर काछ थेके सन्यास दीक्षा ग्रहण करेछिलेन। शंकर संप्रदाय सन्यास दीक्षा ग्रहणेर क्षेत्रे 10 विशेष नाम अनुमोदन करे। श्रीपाद शंकराचार्यर आविर्भावेर बहु पूर्वे श्री विष्णुस्वामीर वैष्णव संप्रदाय सन्यास ग्रहण रीति छिलो। श्री विष्णुस्वामीर वैष्णव संप्रदाय 10 विभिन्न सन्यास नाम आछे। सन्यासीदेर अष्टोत्तर शत नामे त्रिदंडी सन्यास प्रदान करा हतो। वैदिक निर्देशावलीर द्वारा एटी प्रमाणित। अतएव शंकराचार्यर आविर्भावेर पूर्वेओ वैष्णव सन्यासेर अस्तित्व छिलो। वैष्णव सन्यास सम्बन्धे अज्ञ व्यक्तिरा अनर्थक प्रचार करे जे वैष्णव संप्रदाय सन्यास ग्रहणेर रीति नेइ। श्री चैतन्य महाप्रभुर समय मानव समाजे शंकराचार्यर प्रभाव छिलो अत्यंत प्रबल। तखन मानुष मने करत केवल शंकराचार्यर शिष्य परम्पराय सन्यास दीक्षा ग्रहण करा जाए। श्री चैतन्य महाप्रभु तार प्रचार कार्य गृहस्थ रूपेओ सम्पादन करते पारतें। किंतु तिनि देखेछिलेन जे गृहस्थ जीवन प्रचारेर प्रतिबंधक। ताई तिनि सन्यास ग्रहण करें। तिनि जेहेतु मानुषके आकृष्ट करार जन्य सन्यास ग्रहण करेछिलेन ताई वैष्णव सम्प्रदाय सन्यास आश्रम ग्रहणेर प्रचलन थाका सत्त्वेओ सामाजिक अवस्था विशृंखला सृष्टि ना करार जन्य तिनि शंकर सम्प्रदाय थेके सन्यास ग्रहण करेछिलेन। शंकर सम्प्रदायेर सन्यासीदेर सन्यास दीक्षाकाले निर्दिष्ट 10 नाम थेके एकटी नाम देवा हये थाके। ए 10 नाम होच्छे तीर्थ आश्रम बन अरण्य गिरि पर्वत सागर सरस्वती भारती एवं पुरी। सन्यास आश्रम ग्रहणेर पूर्वे ब्रह्मचारी के एकटी विशेष नाम देवा हय। एकजन ब्रह्मचारी होच्छेन एकजन सन्यासीर सहकारी। तीर्थ और आश्रम नामे सन्यासीरा साधारणत द्वारकाय थाकेन एवं तादेर ब्रह्मचारी नाम होच्छे स्वरूप। बन और अरण्य नामक सन्यासीरा पुरुषोत्तम बा जगन्नाथपुरीते थाकेन एवं तादेर ब्रह्मचारी नाम होच्छे प्रकाश। गिरि पर्वत और सागर नामक सन्यासीरा साधारणत थाकेन बदरिक आश्रमे एवं तादेर ब्रह्मचारी नाम होच्छे आनंद। सरस्वती भारती और पुरी नामक सन्यासीरा साधारणत थाकेन दक्षिण भारते श्रृंगेरीते एवं तादेर ब्रह्मचारी नाम होच्छे चैतन्य। श्रीपाद शंकराचार्य समग्र भारतेर पूर्व पश्चिम उत्तर और दक्षिण प्रदेशे 4 मठ स्थापन करे। तार 4 सन्यासी शिष्य के से 4 मठेर दायित्वभार अर्पण करे जान। बर्तमान ये 4 मूल मठेर अधीने क्रमश असंख्य शाखा मठ प्रतिष्ठित हुए छे। मठगुलिर मध्य काजकर्म परिचालनार बेपारे एक निर्दिष्ट नियम थाकलेओ तादेर आचरणेर मध्य अनेक वैषम्य और विभेद रहे छे। 4 मठेर 4 संप्रदाय आनंदबार
ভোগবার, কীটবার ও ভূমিবার নামে পরিচিত। কালক্রমে তাদের মতবাদের মধ্যে অনেক বৈষম্য দেখা দিয়েছে। শঙ্কর সম্প্রদায়ে গুরু শিষ্য পরম্পরার ধারায় সন্ন্যাস গ্রহণ করতে হলে প্রথমে একজন প্রকৃত সন্ন্যাসীর কাছে গিয়ে ব্রহ্মচারী শিক্ষা লাভ করতে হয়। সন্ন্যাসী যে শ্রেণীর অন্তর্গত সেই অনুসারে ব্রহ্মচারীর নাম দান করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেন। যখন তিনি কেশব ভারতীর কাছে প্রথমে যান, তখন তিনি একজন ব্রহ্মচারী হিসাবে গৃহীত হন এবং তার নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য ব্রহ্মচারী। তো সন্ন্যাস গ্রহণের পর মহাপ্রভু তাঁর শ্রীকৃষ্ণ চৈতন্য নামটির উপযুক্ত মনে করেন এবং তাই তিনি তার সেই নামটি পরিবর্তন করেননি। কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু ভারতী নামটি যে কেন গ্রহণ করেননি তা তার অনুগামী আচার্যরা বিশ্লেষণ করেননি। কিন্তু শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ সেই সম্বন্ধে বিশ্লেষণ করে বলেছেন যে শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসী নামের সঙ্গে ঈশ্বর অভিমান যুক্ত থাকায় শ্রী চৈতন্য মহাপ্রভু তা বর্জন করেছেন এবং নিজেকে ভগবানের নিত্য সেবক রূপে প্রতিষ্ঠা করে শ্রীকৃষ্ণ চৈতন্য নামটি ব্যবহার করেছেন। ব্রহ্মচারী হচ্ছেন তার গুরুর সেবক, তাই তার গুরুর দাস্য তিনি ত্যাগ করেননি। গুরু শিষ্যের এই সম্পর্ক ভক্তির অনুকূল। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রামাণিক জীবনচরিত গ্রন্থসমূহে উল্লেখ করা হয়েছে যে সন্ন্যাস গ্রহণকালে শ্রী চৈতন্য মহাপ্রভু দণ্ড, কমণ্ডলু প্রভৃতি সন্ন্যাসীর চিহ্নসমূহ ধারণ করেছিলেন। তাঁর যুগ অবতার জানি গর্গ মহাশয় কৃষ্ণের নাম করণে করিয়াছে নির্ণয়। তাঁকে বা মহাপ্রভুকে কলিযুগে অবতার জেনে গর্গমুনি শ্রীকৃষ্ণের নামকরণ করার সময় তার আবির্ভাবের ভবিষ্যৎবাণী করেছিলেন। আসন্ন বর্ণাস্ত্রয়ো হি অস্য গৃণন্তু অনুযুগম তনু শুক্ল রক্তস্তথা পীত ইদানিং কৃষ্ণতাঙ্গত। এই বালকটি কৃষ্ণ অন্য তিনটি যুগে শুক্ল, রক্ত ও পিতবর্ণ ধারণ করে, এখন দ্বাপরে সে কৃষ্ণবর্ণ প্রাপ্ত হয়েছে। এই শ্লোকটি দশম স্কন্ধের অষ্টম অধ্যায়ে ১৩ নম্বর শ্লোক থেকে উদ্ধৃত হয়েছে, শ্রীমদ্ ভাগবত থেকে। ৩৭ নম্বর শ্লোক, শুক্ল রক্ত পিতবর্ণ এই তিন দ্যুতি সত্যত্রেতা কলিকালে ধরে ন শ্রীপতি। লক্ষ্মীপতি ভগবান সত্য, ত্রেতা ও কলিযুগে যথাক্রমে শ্বেত, রক্ত ও পিতবর্ণ ধারণ করেন। ইদানিং দ্বাপরে তেহ হইলা কৃষ্ণবর্ণ এই শাস্ত্রাগম পুরাণের মর্ম। এখন দ্বাপর যুগে তিনি কৃষ্ণবর্ণ ধারণ করে অবতীর্ণ হয়েছেন, এটি হচ্ছে পুরাণ ও অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহের সারমর্ম। দ্বাপরে ভগবান শ্যাম পিতবাসা নিজায়ুধ শিবসাদি ভীরিঙ্কৈশ্চ লক্ষণৈরুপলক্ষিত। দ্বাপর যুগে পরমেশ্বর ভগবান শ্যামবর্ণ ধারণ করে অবতীর্ণ হন। তিনি পিতবসন পরিহিত এবং তার হাতে অস্ত্রশস্ত্র শোভা পায়। তিনি কৌস্তুভ মণি ও শ্রীবৎসাদি চিহ্নসমূহের দ্বারা সজ্জিত। এভাবেই তাঁর লক্ষণগুলি বর্ণিত হয়েছে। তাৎপর্য, এটি করভাজন মুনি কর্তৃক উক্ত শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে পঞ্চম অধ্যায়ের সপ্তবিংশতি একটি শ্লোক। নবযোগেন্দ্র নামক যে নয়জন মহান যোগী মহারাজ নিমিকে বিভিন্ন যোগে ভগবানের বিভিন্ন বৈশিষ্ট্য সম্বন্ধে বিশ্লেষণ করে শুনিয়েছিলেন, করভাজন মুনি ছিলেন তাদের মধ্যে অন্যতম।
কলি যুগে যুগ ধর্ম নামের প্রচার তথি লাগি পিত বর্ণ চৈতন্য অবতার। কলি যুগের যুগ ধর্ম হচ্ছে ভগবানের নামের মহিমা প্রচার, সেই উদ্দেশ্যে সাধন করার জন্য ভগবান পীতবর্ণ ধারণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। তাৎপর্য, এই কলিযুগে প্রত্যেকের আচরণীয় ব্যবহারিক ধর্ম হচ্ছে ভগবানের নাম সংকীর্তন, এটি প্রবর্তন করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। প্রকৃতপক্ষে ভক্তিযুগের শুরু হয় ভগবানের দিব্য নাম কীর্তন করার মাধ্যমে। এই উক্তি মুণ্ডক উপনিষদের ভাষ্যে মধ্বাচার্য কর্তৃক প্রতিপন্ন হয়েছে। এই প্রসঙ্গে নারায়ণ সংহিতা থেকে তিনি এই শ্লোকটির উল্লেখ করেছেন, দ্বাপরিয়ৈর্জন বিষ্ণু পঞ্চরাত্রৈস্তু কেবলৈ কলৌতু নাম মাত্রেণ পূজ্যতে ভগবান হরি। দ্বাপর যুগে মানুষের নারদ পঞ্চরাত্রে ও অন্য সমস্ত প্রামাণিক শাস্ত্রোক্ত বিধি অনুসারে শ্রী বিষ্ণু আরাধনা করা উচিত, কিন্তু কলিযুগে মানুষের কেবল ভগবানের দিব্য নাম কীর্তন করা উচিত। বিভিন্ন উপনিষদে হরে কৃষ্ণ মহামন্ত্র সম্বন্ধে বিশ্লেষণ করা হয়েছে। যেমন কলিসন্তরণ উপনিষদে বলা হয়েছে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে ইতি ষোড়শকক নাম্নাম কলিকলমশনাশনম নাতহ পরতর উপায় সর্ববেদে সুদৃশ্যতে। সমস্ত বৈদিক শাস্ত্রে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করেও কলিযুগের কলুষকে নাশ করার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন থেকে অধিক উপযোগী আর কোনো পন্থা পাওয়া যায়নি। তপ্ত হেম সমকান্তি প্রকাণ্ড শরীর নবমেঘ যিনি কণ্ঠ ধ্বনি যে গম্ভীর। তাঁর প্রকাণ্ড শরীরের কান্তি তপ্ত কাঞ্চনের মতো উজ্জ্বল, তাঁর গম্ভীর কণ্ঠস্বর নবমেঘের গম্ভীর গর্জনকেও পরাভূত করে। দৈর্ঘ্য বিস্তারে যেই আপনার হাত চারি হস্ত হয় মহাপুরুষ বিখ্যাত। মহাপুরুষের একটি লক্ষণ আছে কি না, যে তিনি দৈর্ঘ্য ও বিস্তারে তার নিজের হাতের চার হাত পরিমিত দীর্ঘ হবেন। এ হচ্ছে মহাপুরুষের লক্ষণ। নগ্রোধ পরিমণ্ডল হয় তার নাম, নগ্রোধ পরিমণ্ডল তনু চৈতন্য গুণধাম। এই ধরনের মহাপুরুষকে বলা হয় নগ্রোধ পরিমণ্ডল। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি হচ্ছেন সমস্ত গুণের আকর, সেরূপ নগ্রোধ পরিমণ্ডলের মতো দেহ ধারণ করেছেন। তাৎপর্য, পরমেশ্বর ভগবান যিনি তার মায়াশক্তির দ্বারা বদ্ধজীব সমূহকে মোহিত করে রেখেছেন, তিনি ছাড়া আর কেউই এই সমস্ত দৈহিক আকৃতি ধারণ করতে পারে না। এই সমস্ত লক্ষণগুলি কেবল বিষ্ণুর অবতারের মধ্যে দেখা যায়, অন্য কারোর মধ্যে তা দেখা যায় না। আজানুলম্বিত ভুজ কমল লোচন তিল ফুল যিনি নাসা সুধাংশু বদন। তার বাহুযুগল আজানুলম্বিত, তার চক্ষুদয় ঠিক পদ্মফুলের মতো, তার নাসিকা তিল ফুলের মতো এবং তার মুখমণ্ডল চন্দ্রের মতো সৌন্দর্যমণ্ডিত। শান্ত দান্ত কৃষ্ণ ভক্তি নিষ্ঠাপরায়ণ ভক্ত বৎসল সুশীল সর্বভূতে সম। তিনি শান্ত সংযত এবং কৃষ্ণ ভক্তির প্রতি সম্পূর্ণরূপে নিষ্ঠাপরায়ণ, তিনি তার ভক্তদের প্রতি স্নেহপ্রবণ, তিনি সুশীল এবং তিনি সমস্ত জীবের প্রতি সমভাবাপন্ন।
চন্দনের অঙ্গদ বালা চন্দন ভূষণ নিত্যকালে পরি করেন কৃষ্ণ সংকীর্তন। তিনি চন্দন কাঠের কঙ্কন ও অনন্তের দ্বারা ভূষিত এবং তার অঙ্গ চন্দন চর্চিত। শ্রীকৃষ্ণ সংকীর্তনে নৃত্য করার সময় তিনি এভাবেই সজ্জিত হন। এই সব গুণ লইয়া মুনি বৈশম্পায়ন সহস্র নামে কইল তাঁর নাম গণন। শ্রী চৈতন্য মহাপ্রভু এই সমস্ত গুণাবলী লিপিবদ্ধ করে বৈশম্পায়ন মুনি বিষ্ণু সহস্র নাম স্তুত্রে তার নাম উল্লেখ করেছেন। দুই লীলা চৈতন্যের আদি আর শেষ, দুই লীলায় চারি চারি নাম বিশেষ। শ্রীচৈতন্য মহাপ্রভু লীলা দুটি ভাগে বিভক্ত, আদি লীলা ও শেষ লীলা। এই দুটি লীলার প্রত্যেকটিতে তাঁর চারিটি করে বিশেষ নাম রয়েছে। সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরাঙ্গ চন্দনাঙ্গদি সন্ন্যাস কৃত সম শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণ। তার আদি লীলায় তিনি স্বর্ণের মতো উজ্জ্বল বর্ণের সুন্দর দেহ ধারণ করে গৃহস্থ রূপে লীলাবিলাস করেন। তাঁর সর্বাঙ্গ সুন্দর এবং তাঁর চন্দনচরিত চর্চিত শ্রীঅঙ্গ তপ্ত কাঞ্চনের মতো দীপ্তি সম্পন্ন। তার পরবর্তী লীলায় তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন এবং তিনি সমগুণ সম্পন্ন ও শান্ত। তিনি শান্তি ও ভক্তির পরম আশ্রয়, কেননা তিনি নির্বিশেষবাদী ভক্তদের নিবৃত করেন, নির্বিশেষবাদী অভক্তদের নিবৃত করেন। তাৎপর্য এই শ্লোকটিতে দানধর্ম যে মহাভারত বিষ্ণু সহস্র নাম স্তুত্র থেকে উদ্ধৃত হয়েছে। শ্রী বলদেব বিদ্যাভূষণ বিষ্ণু সহস্র নামের নামার্থ সুধাভিদ নামক ভাষ্যে এই শ্লোকটির উপর মন্তব্য করে বলেছেন যে উপনিষদের প্রমাণ অনুসারে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি বিশ্লেষণ করেছেন যে সুবর্ণ বর্ণ কথাটির অর্থ হচ্ছে সোনার মতো অঙ্গকান্তি। এই প্রসঙ্গে তিনি যদা পশ্যহ পশ্যতে রুক্মবর্ণম কর্তারমিষম পুরুষম ব্রহ্মজুনিন মুণ্ডক উপনিষদের 3:1-3 এই বৈদিক নির্দেশটিরও উল্লেখ করেছেন। রুক্মবর্ণম কর্তারিমিশ্বম অর্থে তপ্ত কাঞ্চনের মতো অঙ্গকান্তি বিশিষ্ট পরমেশ্বর ভগবানকে বোঝানো হয়েছে। পুরুষম শব্দটির অর্থ হচ্ছে পুরুষ এবং ব্রহ্মজুনিম অর্থ বোঝানো হয়েছে যে তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। এই শ্লোকের মাধ্যমেও প্রমাণিত হয় যে শ্রীচৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীচৈতন্য মহাপ্রভুকে সোনার মতো অঙ্গকান্তি বিশিষ্ট বলে বর্ণনা করা হয়। আর একটি কারণ হচ্ছে যে তিনি স্বর্ণের মতো আকর্ষণীয়। বরাং শব্দটির অর্থ বিশ্লেষণ করে শিল বলদেব বিদ্যাভূষণ প্রভু বলেছেন অপূর্ব সুন্দর। শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর বাণী প্রচার করার জন্য গৃহস্থ আশ্রম ত্যাগ করে সন্ন্যাস আশ্রম অবলম্বন করেছিলেন। সম বা তার সমগুণ দুটি অর্থে প্রকাশিত হয়েছে। প্রথমত তিনি পরমেশ্বর ভগবানের গূঢ় তত্ত্ব বর্ণনা করেছেন এবং দ্বিতীয়ত তিনি শ্রীকৃষ্ণ সম্বন্ধে জ্ঞান দান করে এবং প্রেম দান করে সকলের যথার্থ শান্তি ও আনন্দ বিধান করেছেন। তিনি শান্ত, কেননা কৃষ্ণভক্তি ব্যতীত অন্যান্য সমস্ত বিষয়ে তিনি উদাসীন। শ্রী বলদেব বিদ্যাভূষণ বিশ্লেষণ করেছেন যে নিষ্ঠা শব্দটির অর্থে তিনি যে শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তনে সম্পূর্ণভাবে মগ্ন সেই কথাই বোঝানো হয়েছে। শ্রীচৈতন্য মহাপ্রভু ভক্তি বিরোধী সব রকম মত ও পথকে খণ্ডন করেছেন, বিশেষ করে ভগবানের সবিশেষ রূপের বিরোধী অদ্বৈতবাদীদের তিনি সম্পূর্ণরূপে
বশীভূত করেছেন। ব্যক্ত করি ভাগবতে কহে বারবার, কলিযুগে ধর্ম নাম সংকীর্তন সার। শ্রীমদ্ ভাগবতে বারবার স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে কলিযুগে সমস্ত ধর্মের সার হচ্ছে ভগবানের দিব্য নাম, কৃষ্ণ নাম সংকীর্তন। একান্ন নম্বর শ্লোক, ইতি দ্বাপর উর্বিশ স্তুবন্তি জগদীশ্বর নানাতন্ত্র বিধানেন কলাবপি যথা শৃণু। হে রাজন, এভাবেই দ্বাপরের যুগের মানুষ জগদীশ্বরের আরাধনা করেছিলেন। কলিযুগের মানুষেরাও পরমেশ্বর ভগবানকে শাস্ত্রের নির্দেশ অনুসারে আরাধনা করেন। দয়া করে সেই সম্বন্ধে এখন আপনি শ্রবণ করুন। করভাজন মুনি কর্তৃক উক্ত এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের ৩১ শ্লোক থেকে উদ্ধৃত। হরে কৃষ্ণ, এখানে থাক, টাইম হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আগামীকাল ৫২ শ্লোক থেকে আমরা পড়বো।